Hello, Assalamu alaikum. Welcome to all. This is M.M. Azad, lecturer of Shamsur Rahman Sharif Homeopathic Medical College and Hospital, Ishwadi Pabna. Today I will discuss a little about cough, that means kashi. Basically, kashi কোনো ডিজিজ নয়, এটি অন্যান্য রোগের একটি সিম্পটম মাত্র। আরে মালিক না, শ্বশুর বাড়ি যাচ্ছ মনে হয়? না স্যার, আমার বউয়ের অনেক দিন ধরে কাশি। শোনো, 3 সপ্তাহের বেশি কাশি হলেই আমাদের কফ পরীক্ষা করা উচিত। জেনে রেখো, এটা হলো যক্ষার প্রধান লক্ষণ। আমরা অনেক সময় টিভিতে অ্যাড দেখে থাকি যে 3 সপ্তাহের বেশি কাশি হলে আপনার কফ, দ্যাট মিন্স কাশি পরীক্ষা করুন। কারণ কিন্তু একটাই, যে তার অন্য কোনো রোগ হয়েছে কিনা। আবার করোনা ভাইরাস নামক একটি ডিজিজ চলে আসছে নতুন, এক্ষেত্রেও কিন্তু আমরা টেস্ট করাই তার কাশি, তার করোনা ভাইরাস হয়েছে কিনা। তো কাশি মূলত কোনো ডিজিজ নয়, এটি অন্যান্য রোগের একটি সিম্পটম মাত্র। বেশ কিছু কারণ আমরা এখানে দেখতে পাই যেগুলো কারণে কাশি হতে পারে। কোল্ড, ডাস্ট অ্যালার্জি, তার টিবি, সাইনোসাইটিস, নিউমোনিয়া, এই বড় ধরনের ডিজিজে কিন্তু অনেক সময় কাশি হয়ে থাকে। এরপরে বেশ কিছু সিমটম আমরা দেখি যেটাতে তার কাশি আসতে পারে। ফর এক্সাম্পল হিসেবে বলতে পারি নাউসিয়া, ভমিটিং, অ্যাসিডিটি, হার্ট ফেলিওর অ্যান্ড এনিমিয়া, সর্দি, এগুলো কারণেও কিন্তু তার কাশি হতে পারে। আমরা এটিকে কনফার্ম করার জন্য বেশ কিছু ক্লিনিক্যালি টেস্ট দিয়ে থাকি। ফর এক্সাম্পল হিসেবে বলতে পারি সিবিসি টেস্ট, স্পুটাম ফর এএফবি টেস্ট অ্যান্ড এমটি টেস্ট, এক্স-রে টেস্ট, এই টেস্টগুলো আমরা দিয়ে থাকি। আমরা অ্যাকর্ডিং টু সাইন অ্যান্ড সিমটম অনুযায়ী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাপ্লাই করে থাকি। অ্যাকোনাইট, ব্রায়োনিয়া, রাস্টক্স, সালফার, ডালকামারা, অ্যান্টিমটার্ট, এই মেডিসিনগুলো কিন্তু আমরা অ্যাপ্লাই করে থাকি। যারা ফর এ লং টাইম ধরে এই ধরনের সিমটমে সাফার করতেছেন, তারা খুব দ্রুত এই সিমটমের ফান্ডামেন্টাল কজ, দ্যাট মিন্স মূল কারণ খুঁজে বাইর করুন অ্যান্ড টেক হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। শুধুমাত্র মেডিসিন নয়, পাশাপাশি কিছু ম্যানেজমেন্টের প্রয়োজন আছে যেগুলো তার কাশিকে সাময়িকভাবে উপশম দেবে। ফর এক্সাম্পল হিসেবে বলতে পারি অ্যাভয়েড কোল্ড থিংস, হিট স্টিম ইনহেলেশন অ্যান্ড টেক ভিটামিন সি ফুড। If you need, use mask. Okay, take care of your health. No more today. Allah Hafiz.